তুর্কিবাসী এমন ভয়ঙ্কর ভয়াবহ ভূমিকম্প এর আগে কখনো দেখেনি। স্মরণকালের সবচেয়ে ভয়াবহতম ভূমিকম্পে এখনো ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা যায়নি। 90 ঘন্টা অতিবাহিত হওয়ার পরও ধ্বংসযজ্ঞ থেকে জীবিত উদ্ধার করা হচ্ছে। তবে সময় যতই গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু জীবিত উদ্ধারের আশা ফুরিয়ে যাচ্ছে। ইতিমধ্যে যে 10টি অঞ্চল রয়েছে ভূমিকম্প ক্ষতিগ্রস্ত, এই 10টি অঞ্চলে প্রায় 70,000-এরও বেশি মানুষ আহত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যে এইসব ধ্বংসস্তূপ থেকে মানুষদেরকে উদ্ধার করার জন্য উদ্ধারকর্মীরা প্রাণপণে কাজ চালিয়ে যাচ্ছেন। তুরস্ক সরকারের অনুরোধে বাংলাদেশ সরকার কিন্তু ইতিমধ্যে একটি দল পাঠিয়েছে, যেখানে ফায়ার সার্ভিসের 12 জন এবং সেনাবাহিনীর 24 জন এবং বিশেষজ্ঞ চিকিৎসকের মোট 10 জন রয়েছেন। তারা কিন্তু গতকাল আদানা এয়ারপোর্টে নেমেছেন এবং এখন পর্যন্ত তারা বাসে রয়েছেন। তারা বাস যোগে আদিয়ামান যে প্রদেশ রয়েছে সেখানে এসেছেন, তবে এখনো উদ্ধার কাজে সরাসরি সম্পৃক্ত হননি। তাদেরকে হয়তো কিছুক্ষণের মধ্যেই করে একটি ধ্বংসস্তূপের হয়তো তাদেরকে কার্যক্রম বন্টন করে দেওয়া হতে পারে। এখন ইতিমধ্যে আমার সাথে রয়েছেন ফায়ার সার্ভিসের ঢাকা বিভাগের উপপরিচালক দিনমণি শর্মা। আমরা তার কাছে জানতে চাইবো যে আসলে বর্তমানে আপনাদের কি পরিস্থিতিতে রয়েছেন। আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস এই যৌথ বাহিনী আমরা এখানে আসছি। আমাদের এখন রেজিস্ট্রেশন কাজ চলছে। আমাদের রেজিস্ট্রেশন কাজ সমাপ্ত হলেই আমরা আমাদের যে যন্ত্রপাতি সাজ সরঞ্জাম জনবল নিয়ে আমরা উদ্ধার কাজে নেমে পড়ব। বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল কোরের 8 জন বিশেষজ্ঞ চিকিৎসক সহ 10 সদস্যের মেডিকেল টিম প্রয়োজনীয় জীবন রক্ষাকারী যন্ত্রপাতি এবং ঔষধ সহ আমরা এই আদিয়ামান, তুরস্কের আদিয়ামান অঞ্চলে আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি। আমাদেরকে একটা এরিয়া ভাগ করে দিলে আমরা ওইখানে সাথে সাথে আমাদের কার্যক্রম শুরু করব। তিনি ঠিক যেমনটি বলছেন যে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটার অন্যতম কারণ হলো এখানে প্রচন্ড ঠান্ডা এবং তুষারপাত, এটাই কিন্তু অন্যতম একটি কারণ। ইতিমধ্যেই তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তিনি বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা তিনি পরিদর্শন করেছেন এবং সেখানে তিনি উদ্ধার কর্মী যারা রয়েছেন তাদেরকে সর্বতভাবে উদ্ধার কাজে মনোনিবেশ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এ ছিল সবশেষ। শোয়েব কবির, আদিয়ামান, তুরস্ক।